আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাজেট রেঞ্জের মধ্যে সহজবুকিং.com আপনাদের জন্য নিয়ে আসলো জয় সুপারের JY-2218 এই মিনি পোর্টেবল ফ্যানটি। অফার প্রাইসে এই ফ্যানটি পাওয়া যাচ্ছে মাত্র 999 টাকায়। তবে বাজেট কম হলেও কাজে কিন্তু অনেক বেশি বলা যায় এই ফ্যানটিকে, কারণ প্রথমত হচ্ছে এর প্রফেশনাল ডিজাইন। এতে ব্যবহার করা হয়েছে 4000 mAh এর লিথিয়াম ব্যাটারি, যা একবার চার্জ করলে কিন্তু আপনারা ইজিলি 8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এর নর্মাল স্পিডে। তার থেকে এটা টোটাল 3টে স্পিডে কন্ট্রোল করতে পারবেন এবং স্পিড বাড়ালে কিন্তু আপনারা অ্যারাউন্ড 3 থেকে 8 ঘন্টার ব্যাটারি লাইফ পাবেন। এটা আপনার স্পিডের উপরে ডিপেন্ড করে ব্যাটারি ব্যাকআপ দিবে। তার সাথে ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, যার জন্য কিন্তু এর লংজিবিলিটি এবং তার সাথে এর ব্যাটারি কনজিউম খুবই সাশ্রয়ী। এবং তার সাথে কিন্তু এই ফ্যানটা সুইং করারও অপশন রয়েছে। সো আপনারা সিঙ্গেল বাটনে ক্লিক করলেই কিন্তু এটা সুইং হওয়া শুরু হয়ে যাবে। সো আর বেশি দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই ভিজিট করুন সহজবুকিং.com এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে, অথবা ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।